एवरीवन दिस इज तानी वेलकम टू माय चैनल लव यू जिंदगी आशा करी तुम्हारा सबाई भालो आछो सुस्थ आछो और अनेक अनेक मस्ती करछो आज के एक व्लॉग वीडियो ना एटा एक ट्यूटोरियल वीडियो जेटार जोन्नो आमी बेश कयेकटा रिक्वेस्ट पेयेछिलाम तो एवरीडे डे टू डे मेकअप लुक आज के तुम्हारा क्रिएट कर देखो तुम्हारा सबाई जानो जेहेतु कस्टमर साथे डील करी मैं फ्रंटे थाकी जेहेतु आमार फेस मैं दैट्स वेरि इम्पोर्टेंट तो अलवेज मोटामोटी एक मेकअप कर एक ठीक ठाक गेटअप नहीं अलवेज थकते हैं रेस्टुरेंटे तो एवरीडे मेकअप करते हैं खूब बेसि हाईफाई मेकअप ना एक मिनिमल मेकअप लुक नहीं थकते ही तो सेटाई तुम्हारे साथ आज के शेयर करब की प्रोडक्ट्स हमें यूज करो तुम्हारे साथ शेयर करब जो खूब इजिली अवेलेबल एखे एंड इनफैक्ट इंडिया खूब इजिली अवेलेबल तो इच्छा कर मेकअप ब्रैंडगुलो एरकम चूज कर तुम्हारा डे टू डे लाइफे निजेदे यूज करते अगेन हमें दीची इटा क्योंकि को पार्टी मेकअप लुक वरकम कि हाईफाई मेकअप लुक ना तुम्हारा जदि को पार्टी मेकअप लुक विड़ी जावर मेकअप लुक देखते चाओ तो अवश्य जानी से शेयर करब तो आज के एकदम सिम्पल एवरीडे मेकअप लुक होते चले तुम्हारे साथ शेयर करेटा तुम्हारा एवरीडे कलेज पढ़ते पर मैं ट्राई करते पर एवरीडे वर्के ट्राई करते पर डे टाइम कौन जो गले ट्राई करते पर नाइट लुक्सर जो खूब ही हल्का हो जाए डे टाइम एकदम परफेक्ट तो चलो और फर्दार कथा ना बोले स्टार्ट कर दी आई होप हमार फेस देखा जाष्कार तो हमें फेस वाश कर चले एप्लाई करब सब प्रथम हमें मॉइश्चराइजर फॉर सम मॉइश्चर इन योर स्किन अगेन हमार स्किन खूब ही ऑयली मैं नॉर्मल अवस्था देखे बुझते ओके तो हमें हेयर बैंड लागिए नहीं हमें फेस वॉश करे एसेछी तो तुम्हारा देखे बुझते ही पाच्छो आमार स्किन मारात्मक ऑयली मैं फेस वॉश करार परे आमार मुखे एत तेल तो जाइ होक आमी एकटा ऑयली स्किनेर जोन्नो एकटा मॉइश्चराइजर यूज करछि अनेक बछर धरे सेटा होच्छे क्लिनिकेर मॉइश्चराइजिंग जेल एटा ओनली फॉर ऑयली स्किन तो आमार स्किन खूब सेंसिटिव बोले सब किछु आमार स्किने सूट हय ना तो एटा वन अफ द थिंग्स जेटा आमार स्किने सूट हय तो आमी सारा मुखे ओटा एक डिस्क्लेमारो दीते हैं सेटा होच्छे आमी कोनो प्रो मेकअप आर्टिस्ट ना आमी कोलकाताते थाकते खूब कम मेकअप करतम बाट कानाडाते आसार पर मोटामुटी ट्यूटोरियल्स देखे देखे अनेक मेकअप भिडियोज देखे देखे अनेक किछु शिखेछि तो सेटाई आमी तोमादेर साथे शेयर करछि तो तोमरा केउ मेकअपेर एक्सपार्ट होले प्लिज आमाके क्रिटिसाइज करो ना बिकज आमी कोनो मेकअप आर्टिस्ट ना आमी कोनो प्रो ना आमार मॉइश्चराइजर लगाना हो गए बट हमें अप्लाई करब हे प्राइमर प्राइमर जो हमें यूज कर खूब इजिली अवेलेबल एक प्राइमर से द बॉडी शॉप टी ट्री प्राइमर तो आई एम श्योर इंडिया तो ये सब जगह खूब इजिली अवेलेबल तो ये हे पोर मिनिमाइजर टी ट्री प्राइमर बॉडी शॉप ठीक है तो हमें ये लगाब खूब हल्का कर अच्छा हमारे जो बस मेकअप ट्यूटोरियल शूट करो नेबर जरा बैकयार्डे आदर तो मे बी हमार कथार मजे माझे तर कि कथा तो बैकग्राउंडे आसते परे आई एम नॉट श्योर तो एनीवेज चोखे आईलिडर ऊपर हमें अप्लाई करा आईलिड छाड़ा पुरो फेसे हमें यहाँ अप्लाई कर This is done. अच्छा नेक्स्ट दो तीन मिनट एक अपेक्षा करते हैं प्राइमर जैसे सोक हो जाए स्किनर मध्य से स्टार्ट करब फाउंडेशन अप्लाई करा तो अनेक धरण फाउंडेशन यूज करी बट आज के साथ शेयर करवरिडे मैं मेकअपर जो हमें यूजुअली एस्टी लॉडर यूज करी बिकज वो अनेक लॉन्ग लास्टिंग अनेक जो थकते हैं बट फॉर 5-6 आवर्स ये एकदम परफेक्ट इटा होच्छे मेबेलिनेर फिट मी फाउंडेशन और इटा होच्छे मैट एंड पोरलेस शेड नम्बर हमें तुम्हारे बोले दीची शेड नम्बर होच्छे वार्म न्यूड 128 तो এটা হচ্ছে আমার শেড নাম্বার মেবি একটু হয়তো এখন লাইটার মনে হতে পারে এটা স্কিনে কেননা এত রোদে বেরি বেরি একটু তো আমি ট্যান হয়ে গেছি তো যাই হোক এটা আমি জাস্ট এরকম ভাবে নিয়ে এটা আমি পুরো ফেসে আমি একটু একটু করে লাগিয়ে নেব अच्छा एबार आमी
আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটা ব্রাশ দিয়ে ব্লেন্ড করব বিউটি ব্লেন্ডার তোমরা ইউজ করতে পারো বাট আই ফাইন্ড বিউটি ব্লেন্ডার ইট টেকস আ লট অফ টাইম আর স্পেশালি যখন মর্নিং আমি রেডি হই আমার কাছে অত টাইম থাকে না যে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে সব ব্লেন্ডিং করব খুব ভালোভাবে তো এনিওয়েজ আমি চেষ্টা করি ওর জন্য ব্রাশ ইউজ করার এটা হচ্ছে ফেন্টি বিউটির এটা আমি সেফোরা থেকে নিয়েছিলাম ফেন্টি বিউটির বাফিং ব্রাশ বা ফাউন্ডেশন ব্রাশও বলতে পারো তো এটা দিয়ে আমি পুরো আগেন এটা আমার প্রসেস তোমরা যেটাতে কমফর্টেবল হবে তোমরা সেটা করবে আমার কোথাও পারফেক্ট মেকআপের দরকার হলে বা আমি কখনো বেরোলে কোথাও কোনো পার্টিতে গেলে তখন অবশ্যই বিউটি ব্লেন্ডার ইউজ করি বিকজ তখন অনেক টাইম থাকে তাই জন্য এভরিডের জন্য আই ফাইন্ড দিস ভেরি হেল্পফুল চোখের তলাটা আমি দিচ্ছি না কেননা আমি আই ফাইন্ড কি চোখের তলায় না অলরেডি মানে আমি যেহেতু কনসিলার দেবো তাই জন্য আমি ফাউন্ডেশনটা দিচ্ছি না মানে যতটা কম প্রোডাক্টের কি ইউজ করা যায় ততটা ভালো ওকে তো ফাউন্ডেশন মোটামুটি হয়ে গেছে এবার তোমাদের যদি মনে হয় এটার কাভারেজটা কিন্তু মিডিয়াম ফুল কাভারেজ না তো ইটস ইম্পর্টেন্ট যে তোমরা নিজেদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিজেদের ফাউন্ডেশন চুজ করবে যেহেতু আমার মুখে কোনো ডার্ক স্পটস এই মুহূর্তে নেই বা কোনো অ্যাকনেস কাজ নেই ওই জন্য আমি এটা ইউজ করছি বিকজ এটার মিডিয়াম কাভারেজ তাও আমি এটা ইউজ করছি যাই হোক আর একটু নেবো আমার একটা জায়গায় একটু দরকার ওখানে ওকে সো এটা হয়ে গেছে এবার আমি যাবো কনসিলার কনসিলারের জন্য আমি ইউজ করছি মেবেলিনের এজ রিমাইন্ড ইরেজার এটা আমি অনেক বছর ধরে ইউজ করছি দিস ইজ দ্য থিং কনসিলার শেড হচ্ছে নিউট্রালাইজার নিউট্রালাইজার আমার এই জন্য ভালো লাগে বিকজ এটাতে একটা ইয়েলো আন্ডারটোন আছে যেটা তোমার আন্ডার আইটাকে অটোমেটিক খুব ব্রাইট করে দেয় ইনস্ট্যান্টলি আর এটা ফুল কাভারেজ সো আই রিয়েলি লাইক ইট ফোরহেডের এই জায়গাটা একটু হাইলাইট করার জন্য করব আর লিপসের চারদিকে একটু একটু চেন আর নোজের এই জায়গাটা বিকজ এই জায়গাটা আমার খুব তাড়াতাড়ি অয়েলি হয়ে যায় যাদের অয়েলি স্কিন তারা রিলেট করতে পারবে আই গেস তো এটা এখন ব্লেন্ড করবো সেম ব্রাশ আমি ইউজ করছি খুব বেশি ব্রাশ তোমাদের দরকার নেই একটা ফাউন্ডেশন ব্রাশ দিয়ে এটা হয়ে যায় ইটস ভেরি ইজি আমার ভিডিওস আগের যারা দেখেছে তারা নিশ্চয়ই দেখে থাকবে যে আমি ল্যাশ এক্সটেনশনস করিয়েছিলাম প্রায় এক মাস হয়ে গেছে তো মোস্ট অফ দ্য ল্যাশেস এখন আর নেই খুলে গেছে সবই তো একটা রিফিল করাতে যেতে হবে মানে কয়েকটা এখন বেঁচে আছে ওটা দেখতে এত বিচ্ছিরি লাগছে কিন্তু যাওয়া হচ্ছে না দেখি আমি যাবো করাবো কয়েকটাই লম্বা ল্যাশেস শুধু কয়েকটা মাত্র রয়ে গেছে তো তোমরা দেখতে পাচ্ছ যে আন্ডার আইটা ইনস্ট্যান্টলি কতটা ব্রাইট হয়ে গেল আচ্ছা এবার আমি কি করব সব কিছু একটু ভালো করে ব্লেন্ড করে নেব স্লাইটলি সো যাতে কোনো আলাদা করে কনসিলার বোঝা না যায় তো এটা হয়ে গেছে এবার পুরোটা সেট করব সেট করার জন্য আমি যে পাউডারটা ইউজ করছি সেটা হচ্ছে টু ফেসডের বন্ড দিস ওয়ে কমপ্লেকশন পাউডার এটা আমি আপাতত ইউজ করছি আমি হুডা বিউটিরও একটা পাউডার ইউজ করি লুজ পাউডার যেটা হুডা বিউটির সেটা ইউজ করি বাট এখন এই মুহূর্তে আমার কাছে নেই তো আমি এটা ইউজ করছি এটাও খুব ভালো কাজ আমি একটা পাউডার ব্রাশ নিয়ে এটা অ্যাপ্লাই করছি এটা হচ্ছে টু ফেসডের একটা পাউডার ব্রাশ তো ওটা নিয়ে অ্যাপ্লাই করছি আমি আন্ডার আইতে সবার আগে বিকজ আন্ডার আই ফাউন্ডেশন আর কনসিলার লাগানো তো ওটা খুব তাড়াতাড়ি ক্রিজ হয়ে যেতে পারে তাই আইল্যাশ নিয়ে প্রবলেম হচ্ছে কয়েকটা যেটা লেগে আছে সেটার জন্য প্রবলেম হচ্ছে এনিওয়েজ ওটা আমরা সেট করবো কুইকলি আগেন তোমাদের কাছে বানানা পাউডার থাকলে আন্ডার আইতে দিতে পারো সেটাতে
খুব তাড়াতাড়ি মানে চোখের তলাটা আন্ডার আইটা খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যাবে, তো সেটা তোমরা করতে পারো। ল্যাশ সেট করার চেষ্টা করছি আমি, নট ফরগেটিং দ্য নেক। সো ডান, আচ্ছা সেট হয়ে গেছে। এবার হচ্ছে ফেস কন্ট্রোলিং, দ্যাট ইজ ভেরি ইম্পর্ট্যান্ট। ফেস কন্ট্রোলিং হচ্ছে তোমার মানে তোমার ফেসটাকে তোমার শেপ দিচ্ছ। তুমি যদি এরকম প্লেন রাখো তাহলে তোমাদের ফেস খুব ফ্ল্যাট দেখায়, মানে তোমার ফেসের যে হাইলাইটস বা যে ডাইমেনশন সেগুলো না প্রপারলি মানে আসে না, মানে ইট ডাজেন্ট কাম আউট। তো তার জন্য ইটস ভেরি ইম্পর্ট্যান্ট টু কন্ট্রোল, যেটা ইজিলি অ্যাভেলেবল সব জায়গায় আমি সেরকম একটা কন্ট্রোল ইউজ করছি। এটা হচ্ছে রেড অ্যান্ড ওয়াইল্ডের ব্রঞ্জার, তো ব্রঞ্জার দিয়ে কন্ট্রোল করবো। তুমি দেখতে পাচ্ছ মানে এত ইউজ করেছি আমি, এটা মানে প্যান বেরিয়ে গেছে লিটারেলি, বাট এটা খুব ভালো, আমার খুব ফেভারিট একটা কন্ট্রোল পাউডার। তো আমি একটা ব্রাশ নিয়েছি, এটা হচ্ছে কন্ট্রোল ব্রাশ, এটা হচ্ছে এলফের, যে কোনো কন্ট্রোল ব্রাশ তোমরা ইউজ করতে পারো। তো এখানে আমরা আমাদের ফেসটাকে কাটবো, কাটবো ইন দ্য সেন্স ওরকম না, মানে আমরা একটা শেপ দেবো আমাদের ফেসকে। তোমরা যদি তোমাদের ফেস ছোট দেখাতে চাও তার জন্য কী ট্রিক, সেটা আমি তোমাদের এখন বলবো। ওকে, তো আমি নিয়ে নিলাম ভালো করে, একটু ডাস্ট করে নিলাম, তলা দিয়ে শুরু করব। তো মেন থিং হচ্ছে তোমরা ফেসটাকে ছোট দেখাতে চাও, তার জন্য তোমরা নিজের নেক আর ফেস এই দুটো আলাদা করতে হবে, তার জন্য এখান থেকে কাটাটা খুব দরকার। তো এখানে জাস্ট আমি বাফ করব যাতে এখান থেকে ফেসের একটা কাটিং দেখায়, আর আমি একটু হায়ার যাচ্ছি, আমার ফেসের লাইন এখানে, বাট আমি একটু এই জায়গাটা করছি যাতে আমার ফেসটা আর একটু ছোট দেখায়। ওকে, তো এটা হয়ে গেছে। এবার ফোরহেডে অল্প, নট টু মাচ, ওকে, নোজ সেম ভাবে এই দিকটাও, আচ্ছা ফেস কাটিং। তোমরা এই জায়গাটা থেকে বেসিক্যালি কন্ট্রোল হয়, বাট আমি একটু হাই করব, একটু হাই কন্ট্রোল করলে ফেস আরও ছোট দেখায়, তো আমি হাই কন্ট্রোল করব আজকে। যখনই আমার মনে হয় যে আমার ফেসে একটু ব্লোটিং হয়েছে তখন আমি হাই কন্ট্রোল করি। তো আমি এইখান থেকে জিনিসটা স্টার্ট করব, ইনস্টেড অফ পুটিং হিয়ার আমি একটু উপরে করছি। তো এখান থেকে এরকম, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, খুব হালকা দেখছো একটা শেড আসছে, নট ভেরি মাচ। তো আমাদের ইন্ডিয়ান স্কিন টোনের জন্য এইগুলো, এই শেডটা স্পেশালি খুব খুব ভালো, খুব ভালো যায়। তো কন্ট্রোল কমপ্লিট। আচ্ছা, আমার মুখটা একটু বেশি দেখাতে পারে, কন্ট্রোল বা ব্লাশ আমি যে ইউজ করবো ওটা আমরা পরে সেট করব। তো আমি ব্লাশ ইউজ করছি হচ্ছে কাইলি জেনার হট অ্যান্ড বদার্ড, অনলাইন পাওয়া যায়, তোমরা যে কোনো ব্লাশ ইউজ করতে পারো, এটা আমি এভরিডেতে ইউজ করি তাই আমি এটাই ইউজ করছি, কিছু চেঞ্জেস আমি করিনি। তো একটু নিয়ে আমি এই হাই পয়েন্টে যেখানে কন্ট্রোল করেছিলাম তার উপর উপর দিয়েই আমি মোটামুটি ব্লাশটা করব। পিঙ্ক একটু নাকের উপর ন্যাচারাল দেখানোর জন্য, অ্যান্ড দ্যাটস ইট, ব্লাশ হয়ে গেছে। ওকে, নেক্সট থিং আমরা ইউজ করব যেটা, সেটা হচ্ছে হাইলাইটার, ভেরি ইম্পর্ট্যান্ট ফেসের গ্লো যেটা মেকআপে, সেটা হচ্ছে হাইলাইটার সেই কাজটা করে। তো আমি আজকে ইউজ করছি মেবেলিনের মাস্টার ক্রোম, আই হোপ ইন্ডিয়াতে সব জায়গায় এটা অ্যাভেলেবল। তো এটা একটা খুব সুন্দর রোজ গোল্ড টাইপের হাইলাইটার, যেটা আমি সবার প্রথম ইউজ করব নোজের হাই পয়েন্টে। একটু
আমল দিয়ে ব্লেন্ড করে নেব জাস্ট টু গিভ দ্যাট ডিভি লুক নাকের মাঝখানে জাস্ট এইটুকু জায়গা সেটাও অ্যাগেন ব্লেন্ড করে নেব কিউপিড বো ব্লেন্ড ব্লেন্ড একটা ডিভি লুক দেবে আইব্রোজ হাইলাইট হয়ে গেল এবার হচ্ছে দ্য মেইন পার্ট চিকস তোমার চিকসের যে হাইয়েস্ট পয়েন্ট চিক বোন সেখানে আমরা করব হাইলাইটটা তো করে ফেলছি অলমোস্ট ডান এটা এবার কতটা ইউজ করবে সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে ইউজুয়ালি আমি এখান থেকে এত অবধি একটু এক্সটেন্ড করতে পছন্দ করি পুরো ফেসটা তাতে অনেক বেশি ব্রাইট দেখায় তাই জন্য তো এটা হয়ে গেছে আচ্ছা এবার আমরা যাব হচ্ছে আই শ্যাডো আমি যেটা ইউজ করছি আজকে সেটা হচ্ছে মরফির পিক্সেল নাক ডাকছে আমার পাশে শুয়ে আমি যেটা আজকে ইউজ করছি সেটা হচ্ছে মরফির প্রিটি ইন পিচ প্যালেট মরফি ইন্ডিয়াতে অ্যাভেলেবেল তোমরা যে কোনো ধরনের প্যালেট ইউজ করতে পারো আমি পিঙ্কি টাইপের পিঙ্ক টাইপের কোনো শেড ইউজ করতে পছন্দ করি বিকজ সব রকমের ড্রেসের সাথে ওটা খুব ভালো যায় তো এটার শেডগুলো হচ্ছে এরকম টাইপের কয়েকটা শিমার শেড আছে উপরে আর বেশিরভাগই হচ্ছে তোমার পিঙ্কের শেড তো সবার প্রথমে যে শেডটা আমি ইউজ করবো সেটা হচ্ছে অলমোস্ট লাইক আ ব্রাউন টোন যেটা হচ্ছে এটা দেখতে পাচ্ছ প্যান বেরিয়ে গেছে তো এটা দিয়ে আমি নিজের চোখের উপরের যে পার্টটা সেটা একটু কভার করে নেব এটা আমি কী করে অ্যাপ্লাই করছি সেটা তোমাদের দেখাবো ওকে এরকম একটা ব্রাশ নিয়েছি বাফিং ব্রাশ আই শ্যাডো ব্রাশ ওকে একটু নিয়ে আই শ্যাডোটা একটু বাফ করে নিলাম এক্সট্রাটা অ্যান্ড দেন উইল গো লাইক দিস আউটার কর্নার থেকে স্টার্ট করে উইল কাম টু দ্য ইনার কর্নার ইটস ভেরি ইম্পর্টেন্ট টু ব্লেন্ড আগেন আমি কোনো প্রো মেকআপ আর্টিস্ট না তো জাজ করো না আচ্ছা এটাকে আমরা অলমোস্ট ইনার কর্নারে এনে নিজের যে নোজ আমরা কন্ট্রোল করেছিলাম সেখান অবধি আমরা নিয়ে আসবো ঠিক আছে অলমোস্ট নোজ কন্ট্রোল অবধি নিয়ে আসবো এটা চোখের শেপটা এটা ডেফিনেট করে অনেক তো ওকে টু ব্লেন্ড ডান আগেন তোমরা ব্লেন্ডিংয়ে নিজেদের যত টাইম চাই তত টাইম নিতে পারো আমি এইটুকুই টাইম নিই সেম থিং হিয়ার ইনার কর্নারে কন্ট্রোলের সাথে নোজ কন্ট্রোলের সাথে এটা মিক্স করছি ডান ওকে আরেকটা ব্রাশ নেব আনাদার ব্রাশ আই এম টেকিং দ্য শেড পিঙ্ক এখানে যে শেডটা আছে সেটা নিচ্ছি সেটা এন্টায়ার আইলি লোয়ার ল্যাশ লাইনের জন্য আমি এরকম একটা ব্রাশ নিচ্ছি একটু ছোট সেটাতে তিনটে শেড নেব এটা এটা আর এটা তিনটে শেড সরি দেখা যাচ্ছে না এটা এটা আর এটা এই তিনটে শেড মিক্স করে আমি তলার যে ওয়াটার লাইন আছে সেটাকে সেটাতে লাগিয়ে নেব আচ্ছা এবার আমি একটা এরকম ফ্ল্যাট ব্রাশ নিচ্ছি আইশ্যাডো ব্রাশই বাট ফ্ল্যাট আমি যে লাইটার শেড আছে এখানে দেখতে পাচ্ছ এই লাইটার শেডটা নিয়ে আমি ইনার কর্নার আর ইনার আই লিডটা একটু হাইলাইট করবো চোখটাকে একটু ব্রাইট দেখানোর জন্য আরো একটু ব্রাইট করার জন্য একটা শিমার শেড আছে এখানে এটা নিয়ে নিয়েছি যেটা করব সেটা হচ্ছে এক্সট্রা যে আইশ্যাডোগুলো আছে সেটা একটু আইল্যাশটা ভীষণ প্রবলেম করছে এক্সট্রা আইশ্যাডোগুলো একটু ঝেড়ে নেব
ডান। তো আইব্রোজের জন্য আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে NYX প্রফেশনাল মেকআপের টিন্টেড ব্রাউ মাসকারা। এটার শেড নাম্বার হচ্ছে, শেড নাম হচ্ছে তোমার চকলেট। তো এটা খুব ডার্ক ব্রাউন, মানে ব্ল্যাক না, ব্ল্যাক ইউজ করলে না অ্যাকচুয়ালি খুব কীরকম যেন লাগে, ব্ল্যাক ইউজ করলে, তুমি ব্ল্যাক ইউজ করি না, এটা হচ্ছে খুব ডার্ক ব্রাউন একটা কালার। তো আমি এটা দিয়ে কুইকলি নিজের আইব্রো ফিল করে নেবো। তো আমি খুব কুইকলি আর কি লিপস্টিক অ্যাপ্লাই করেছি আর পুরো মেকআপটা সেট করেছি। লিপস্টিক অ্যাপ্লাই করেছি হচ্ছে টার্টিয়েস্ট লিপ পেন্টের ফ্রন্ট রো। এটা তোমরা যেটা খুশি অ্যাপ্লাই করতে পারো। আর মেকআপটা সেট করেছি হচ্ছে মরফি সেটিং মিস্ট দিয়ে। যে কোনো ধরনের সেটিং স্প্রে তোমরা ইউজ করতে পারো। দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট স্টেপ টু কিপ ইউর মেকআপ ফর লঙ্গার টাইম, খুব হেল্প করে। লাস্ট থিং যেটা আমি করবো সেটা হচ্ছে মাস্কারা অ্যাপ্লাই। ও অ্যান্ড তার আগে আমি লোয়ার ওয়াটার লাইন যেটা আছে সেটা আমি একটা লাইট কালার, ক্রিম কালার অর হোয়াইট, হোয়াট এভার, এটা হচ্ছে ক্রিম কালার, এটা দিয়ে আমি টাইট লাইন করব। এটার ট্রিক এটাই যে চোখটা একটু বড় দেখায়, স্পেশালি যখন কোনো নো মেকআপ লুক করছো তখন। ওকে, ইনস্ট্যান্টলি চোখটা করো কীরকম দেখায়। তো মাস্কারা আমি ইউজ করছি ভলিউমিনাস ল্যাশ প্যারাডাইস লরিয়ালের, খুব ফেভারিট মাস্কারা এটা আমার। যখন ল্যাশ এক্সটেনশন থাকে তখন এগুলো কিছু করতে হয় না, সেটা আমার খুব ভালো লাগে। তো খুব হালকা করে করছি বিকজ আমার ল্যাশ এক্সটেনশন আছে কিছু, তো তার জন্য ঠিক মতো করতে পারছি না যে কটা আছে। লোয়ার ল্যাশ লাইন অবশ্যই অনেকে করে না, বাট আমার ভালো লাগে, ইট গিভস ইউর আইজ লাইক আ ফুল লুক, ওটা খালি খালি লাগে না করলে। ওকে, সো আমাদের এভরিডে মেকআপ টিউটোরিয়াল কমপ্লিট। আর আমি একটু ব্লেন্ডিং ব্রাশ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি যেগুলো আমার মনে হয়েছিল একটু বেশি কন্টোরিং হয়ে গেছে। তো আমাদের লুকস কমপ্লিট। তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম লেগেছে। আমি জাস্ট একটা এভরিডে মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করলাম যেটা আমি কাজে করি। তো অবশ্যই জানিও কীরকম লেগেছে। দিস ইজ হাউ আই লুক, লুক এট দ্য গ্লো। আচ্ছা, এরকম ধরনের আরও কোনো টিউটোরিয়াল যদি তোমরা দেখতে চাও বা এরকম টাইপের আরও টিউটোরিয়াল যদি তুমি চাও যে আসুক, তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশানে জানিও যে আর কী কী ধরনের টিউটোরিয়াল তোমরা দেখতে চাও। আমি অবশ্যই নিজের সাধ্যমতো তোমাদের সাথে সেটা শেয়ার করব। লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ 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 আজকে কমেন্টে জানিও আজকের এই ভিডিওটা কেমন লেগেছে, বিকজ এটা আমার ফার্স্ট অ্যাটেম্পট কোনো বিউটি রিলেটেড। তো অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা এরকম কোনো ভিডিওতে বা নেক্সট ব্লগে। আনটিল দেন, টেক কেয়ার, স্টে হেলদি অ্যান্ড স্টে হ্যাপি। লাভ ইউ অল।